আসসালামু আলাইকুম। ঘরে যদি থাকে ১ কাপ বেঁচে যাওয়া ভাত, তাহলেই খুব সহজে আপনি এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমি এখানে ১ কাপ পরিমাণ বেঁচে যাওয়া ভাত নিয়েছি। দিয়ে দিচ্ছি ২ টা ম্যাশ করা আলু। এবার এর মধ্যে কিছু মসলা এড করব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, ২ টা কাঁচামরিচ কুচি, ২ টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, ২ টেবিল চামচ আটা, ১/2 চা চামচ চিলি ফ্লেক্স, 1/2 চা চামচ গরম মসলা, 1/2 চা চামচ ধনিয়া গুঁড়া, 1/2 চা চামচ লবণ ও 1/2 চা চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি ৩ পিস পাউরুটি নিয়েছি। মিশানো হয়ে গেলে ছোট, ছোট বল তৈরি করে নিচ্ছি। এ এইভাবে একে, একে আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। খুবই সহজ, খেতেও ভীষণ মজার। বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। ভাজার জন্য এখানে আমি তেল নিয়েছি। তেলটা অবশ্যই গরম করে নিতে হবে। তবে এতটাও গরম করা যাবে না, যেন দেওয়ার সাথে সাথেই পুড়ে না যায়। তেলে দেওয়ার পর এপিঠ ওপিঠ উল্টে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। সত্যি বলছি, আমার কাছে তো খেতে দারুণ লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এত কম সময়ে, কম উপকরণে এত মজার নাস্তা কিন্তু হতেই পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।